এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের দেখাচ্ছি ভ্যানিলা কেকের সহজ একটি রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরোটাই দেখার। তো এখানে আমি একটি বোল নিয়েছি, তার উপরে আমি একটি চালনি নিয়ে 1 কাপ পরিমাণ ময়দা আর 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। আর এই দুটোকে এখন আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে এই দুটোকে আমি একত্রে নেড়েচেড়ে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আরও একটি বোল নিয়ে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম। আর এই ডিম থেকে আমি ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি, যাতে করে ডিমের এই সাদা অংশকে ফোমি করতে অনেক সুবিধা হয়। তো আমি এখন বিটারের লো স্পিডে এই ডিমের সাদা অংশটাকে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তো এইভাবে বিট করে ফোমি হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2/3 কাপ পরিমাণ চিনি। আর চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন, কম বেশি করতে পারেন। তো চিনিটাকে আমি একবারে দিব না, 2-3 বারে আমি এটাকে মিশিয়ে নিব। তো 2-3 বারে চিনিটা আমার দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর যেই ডিমের কুসুমটা রেখেছিলাম 3টা, সেই 3টাকে আমি দিয়ে দিচ্ছি 3 বারে। আপনারা চাইলে একবারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই 3টা কুসুম বিট করে নিয়েছি, এখন নেওয়া হয়ে গেছে। এখন এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আর এই সয়াবিন তেল দিয়ে মিশিয়ে নিলাম। আর তারপরে আমি এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স 1 চা চামচ, এটাও মিশিয়ে নিলাম। আর আগে থেকে যে শুকনো উপকরণ চেলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, তবে এটাকে আমি 2-3 বারে দিয়ে মিশিয়ে নিব। আর এখানে খেয়াল রাখতে হবে, মেশানোর কাজটা কিন্তু ধীরে ধীরে করতে হবে, মানে বেশি ঘষা মাজা করে এটাকে মেশানো যাবে না, একটু হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এমনভাবে মেশাতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার কোনো লাম্পস না থাকে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো এভাবে করে আমার ব্যাটারটা হয়ে গেছে। তো আমি এখানে যেই মোল্ডে কেক বানাবো সেই মোল্ডে সামান্য তেল নিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর আজকে আমি এর মধ্যে কোনো বাটার পেপার বা কাগজ দিব না, এর মধ্যে আমি সামান্য ময়দা ছিটিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে নিলাম। আর এর উপরেই আমি কেকের ব্যাটারটা দিব, তাতে করে কেকটা কিন্তু নিচে থেকে ওইভাবে লেগে যাবে না, ভালো মতো উঠে আসবে। তো এখন আমি বাটিটাকে ট্যাপ করে নিচ্ছি যাতে করে এয়ার বাবলসগুলো চলে যায়। তো এখন আমি কেকটা বানাতে আসলাম। আমি মাইক্রো ওভেনে 180-তে 5 মিনিটের জন্য আমি প্রিহিট করে নিয়েছিলাম, আর এখন 30 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। তো ফিরে আসলাম 30 মিনিট পরে। 30 মিনিট পরে আমি ওভেনের পাল্লাটা খুলে নিলাম। আর এখন আমি আপনাদের একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেকটা দেখুন কত সুন্দরভাবে বেক হয়ে গেছে, কাঠি ক্লিন চলে এসছে। তো আমি এখন কেকটাকে ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে ফিরে আসলাম। এখন কেকটাকে চাকুর সাহায্যে আলগা করে নিচ্ছি। আর তারপরে একটি প্লেটের উপরে আমি কেকটাকে দেখুন বের করে নিলাম, সুন্দরভাবে বের হয়ে গেছে। আর এই যে ময়দাগুলো দেখছেন, এগুলো কিন্তু আগে যেই ময়দা দিয়েছিলাম সেইটা। কেকটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে এসছে। তো দেখুন কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। তো দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। দর্শক বলে রাখি, এই কেকের রেসিপি ছাড়াও আমার চ্যানেলে কিন্তু আরও কেকের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন আমার চ্যানেলটি ভিজিট করে। তো সবাই অনেক ভালো থাকবেন আর আমার চ্যানেলটির জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় দিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।